এইটা কি কোনো কাজ দর্শক বলেন তো? হ্যাঁ, আর জায়গা পাইল না। কুকুরটারও মেবি ভালো লাগছিল তাই নড়ে চড়ে না। হ্যালো এভরিওয়ান, প্রাণীদের এমনই সব মজার ভিডিও নিয়ে করা আমাদের নিয়মিত এপিসোড ফানি অ্যানিমেলস পার্ট 3-তে আপনাদের স্বাগত। গরুটা কি খায় না খায় তাই লাইট লাগিয়ে দেয়া হয়েছে যাতে দেখে শুনে বুঝে ভালো খাবার খেতে পারে। এইটা কি কোনো কথা? সঙ্গ দোষে যে লোহাও বাসে, এই কুকুরটা তারই প্রমাণ। তার ছাগল বন্ধুর দেখা দেখি সেও ভেজিটেরিয়ান হয়ে গিয়েছে। কোনো কিছু যে অতিরিক্ত ভালো না এই মোরগকে দেখলে বুঝবে। আশেপাশে মেবি মুরগির খামার ছিল তাই একটু বেশি ভঙ্গি নিতে চেয়েছিল। No, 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 no. মহিলা মানুষ নিজে ঝগড়া টোকাবে, তারপর সেটা তার জামাইয়ের উপরে চাপিয়ে দেওয়ার পারফেক্ট উদাহরণ হচ্ছে এই ভিডিওটা। বেচারা মোরগ ছেলে হয়েও ঝামেলায় পড়ে গেল। হুদাই মারামারি করতে হচ্ছে মুরগির জন্য। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? দর্শক সত্যি করে বলবেন, দোষ করেছে আপনার ভাই বা বোন আর মা মার দিয়েছে আপনারে, এমন হয়েছে নাকি কখনো আপনার সাথে? অথবা আপনি নিজে করে ভাই বোনকে ফাঁসিয়েছেন, এমন কাহিনী থাকলেও কমেন্ট করে জানাতে পারেন। Not bad, not bad. Now you. একটা দল আছে যারা তর্কে না পারলে এই কুকুরটার মতোই চিল্লায়া জেতার চেষ্টা করে। আমি নাম বলবো না। নাম বললে চাকরি থাকবে না। ইসরে, হিপ্পোটা এভাবে পানিতে মরে গেল, কষ্টই লাগলো ভিডিওটা দেখে। Wait a minute. কিচ্ছু করার নাই, হেতি চিল করছিল পানিতে। আপনি আমি ভুল মনে করছি। মানে কি বলবো, যাই হোক। Hey man, you all right? Bro, you doing okay? Are you drunk? Are you drunk? All right, have a good night. Don't hiss at me. আমেরিকায় আসলে এমন হয়, রাস্তাঘাটে এই কুমিরের মতোই অসংখ্য মাতাল পাবলিককে পড়ে থাকতে দেখা যায়। তাই লোকটাও কুমিরটাকে জিজ্ঞেস করছিল যে ড্রাঙ্ক কিনা, যে এটা হাইওয়েতে উঠে গেছে।